তো কেমন আছো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আবার একটা নিয়ে আসলাম পেন্সিলের নতুন ধরনের একটা পেন্সিল, যার নাম হলো পেন্টেল এনার্গাইজ। পেন্সিলের দাম পড়েছে আমার 150 টাকা। পেন্সিলটা খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর প্যাকিংয়ের মধ্যে দিয়েছে। প্যাকিংটা দেখছো কতটা প্রিমিয়াম। পেন্সিলটা পুরো মেটেল মধ্যে, বডির মধ্যে পাবে, পুরো হাই মেটেল, বেগুনি কালার। এর মধ্যে আবার এক্সট্রা রেজারও আছে। লিডটা হলো 0.7 mm এর লিড, আবার সাদা রঙের ডিজাইনের সঙ্গে একটা খুব সুন্দর লিড দিয়েছে। আপনাদেরকে লিখে দেখাচ্ছি, খুব সুন্দর এবং ডার্ক লেখা হচ্ছে, খুব স্মুথ। আমার তো প্রোডাক্টটা খুব পছন্দ হলো। যদি আপনাদের একটু ভালো পছন্দ হয়ে থাকে, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে যাবেন।